তো বন্ধুরা আজকে তারিখ হলো সেপ্টেম্বর মাসের 17 তারিখ। তো সকাল সকাল চলে আসলাম আমরা কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে মার্কেটে কি প্রাইস আপডেট আছে সমস্ত কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে দেবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমরা দিয়ে গোল্ডেন ফিশ দেখতে পাচ্ছ। তো গোল্ডেন ফিশের প্রাইস ছিল মাত্র 2000 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লং টেল ফিশ আছে, লং টেলের দাম ছিল 700 টাকা জোড়া। এদিকে ইয়েলো গোল্ডেনের দাম ছিল 2600 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আউল ফিন্স আছে, আউল ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। আর ককটেলের প্রাইস ছিল 2000 টাকা জোড়া। ওপরে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে তোমরা হোম ডেলিভারির জন্য যোগাযোগ করে নিতে পারো। বার্ড সেলারের নাম হচ্ছে রাজুদা। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ হোয়াইট জাবা আছে। তো হোয়াইট জাবার প্রাইস ছিল 600 টাকা জোড়া। তো দেখে নাও বন্ধুরা হোয়াইট জাবার দাম ছিল 600 টাকা জোড়া। আর এদিকে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, এই প্যাসলেসের দাম ছিল মাত্র 8000 টাকা জোড়া। তো বন্ধুরা প্যাসলেসের দাম ছিল 8000 টাকা জোড়া। আর এদিকে তোমরা যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো বন্ধুরা এই ফিন্সগুলোর দাম ছিল 200 টাকা জোড়া। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ ভারতীয় পাখি কচ্ছপ ধরা পোষা ক্রয় বিক্রয় দণ্ডনীয় অপরাধ। তো তোমরা অবশ্যই এখানে দেশি পাখির জন্য আসবে না মার্কেটে। তো এদিকে দেখতে পাচ্ছ গ্রে ককটেল আছে। তো ওই গ্রে ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রে ককটেল আছে, দাম ছিল 1600 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ পাইনাপেল আছে, এই কোনোর দাম ছিল পাইনাপেল কোনোর দাম ছিল মাত্র 3000 টাকা জোড়া। এগুলো নন ডিএনএ আছে। তো তোমরা দেখে নাও পাইনাপেলগুলোর দাম ছিল 3000 টাকা জোড়া। আর এদিকে তোমরা লাভবার্ডের যে কালেকশনগুলো দেখছো, তো তোমরা এখানে লাভবার্ড মাত্র 800 টাকা থেকে 2000 টাকার মধ্যে তোমরা লাভবার্ড পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে, আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ সানকনুর আছে, সানকনুর দাম ছিল 25000 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ ব্লু মঙ্ক আছে, ব্লু মঙ্কের দাম ছিল 25000 টাকা জোড়া। আর এদিকে যে ককটেলগুলো দেখতে পাচ্ছ এই ককটেলের প্রাইস ছিল 2000 টাকা জোড়া। তো তোমরা দেখে নাও এই ককটেলগুলোর দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে তোমরা বিভিন্ন ধরনের খাঁচা দেখতে পাচ্ছ, অনেক কম দামে তোমরা এখান থেকে খাঁচা কিনতে পারবে। তো তোমরা দেখে নাও সমস্ত পাখির খাঁচা আলাদা আলাদা এখানে বিক্রি করা হয়। তো তোমরা অনেকটা কম দামে এই মার্কেট থেকে খাঁচা সংগ্রহ করতে পারবে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ বদ্রি আছে, বদ্রির প্রাইস ছিল 300 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে ফিন্সগুলো আছে এই ফিন্সের দাম ছিল মাত্র 150 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও এগুলোর দাম ছিল 150 টাকা জোড়া। আর এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও এদিকের দাম ছিল 200 টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।